আসসালামু আলাইকুম সবাইকে। চলে এলাম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। সো আজকে অনেক ইম্পর্টেন্ট আরেকটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমার ওয়াশিং মেশিন। তো রিসেন্টলি আমি ওয়ালটনের এই ওয়াশিং মেশিনটা কিনেছি। এটার মডেল হচ্ছে এটা একদম ফুলি অটোমেটিক ওয়াশিং মেশিন। অ্যান্ড এখানে হচ্ছে অপশনগুলি আছে অ্যান্ড টোটাল প্রোগ্রাম অ্যান্ড সব কিছু এখানে আছে, আমি ডিটেলসেই বলে দিব। তো এটা হচ্ছে বেসিক্যালি ফুলি অটোমেটিক একটা ওয়াশিং মেশিন। এটা 6 কেজির একটা ওয়াশিং মেশিন। এটা খুবই সুন্দরভাবে একদম কাপড় চোপড় ক্লিন করে দেয়, খুবই সুন্দরভাবে আর কি ওয়াশ করে। আমার আসলে এত ভালো আইডিয়া ছিল না। আর ওয়াশিং মেশিনের জন্য কিন্তু এরকম একটা ট্রে লাগে, এটাকে কি বলে জানি না, এটা ট্রলি। বেসিক্যালি আমরা ফ্রিজের নিচে যেমনটা ইউজ করি, বাট এটা হচ্ছে কাঠের, আমরা সেপারেটলি কিনেছি। ওয়াশিং মেশিনের সাথে কিছু দেয়া থাকে না। আর ওইখানে হচ্ছে আমার ওয়াশিং মেশিনের 2টা পাইপ। এইটা বেসিক্যালি ওয়াশিং মেশিনের 2টা লাইন থাকে, পানির লাইন। একটা হচ্ছে পানি আসে এবং আরেকটা লাইন থেকে হচ্ছে পানিটা ড্রেন হয়। সো মোটা যে পাইপটা সেটা দিয়ে পানি ড্রেন হয় এবং চিকন যে লাইনটা সেটা কলের সাথে লাগাতে হয়, সেটা দিয়ে পানিটা ওয়াশিং মেশিনের মধ্যে আসে। এখন আসি, অনেকের হচ্ছে ওয়াশিং মেশিনের অনেকের ধারণা থাকে যে যেই কলের সাথে ওয়াশিং মেশিনের লাইন থাকে সেটা একটু পরপর বন্ধ করতে হয় এবং খুলতে হয়। এমন কোনো কিছুই না। কল যদি সারাদিন ছাড়াও থাকে তারপরেও ওয়াশিং মেশিনে কোনো পানি ঢুকবে না, কজ ওয়াশিং মেশিনের যতক্ষণ পর্যন্ত প্রোগ্রাম ফিক্স না করা হবে ততক্ষণ পর্যন্ত ওয়াশিং মেশিনে পানি ঢুকবে না। এখানে যখনই আমরা স্টার্ট বাটন প্রেস করে হচ্ছে ওয়াশিং মেশিনের কাজ শুরু করব তখনই হচ্ছে ওয়াশিং মেশিনটা চালু হবে, আদারওয়াইজ ওয়াশিং মেশিনের ভিতরে কিন্তু কোনো পানি ঢুকবে না। এখন আসি, ওয়াশিং মেশিনে এই 2টা লাইন ছাড়াও আরেকটা লাইন আছে, সেটা হচ্ছে ইলেকট্রিক যে লাইনটা, কারেন্টের একটা প্লাগের লাইন লাগবে। ওইটা মাল্টিপ্লাগ দিয়েও যে কোনো জায়গায় সেট করা যায়, বাট আমাদের এটা সেট করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আমরা ওয়াশরুমে বা বেসিন সাইডে বা যেখানেই সেট করি এটাতে কিন্তু একটা ড্রেনের লাইন এবং পানি যাওয়ার যে লাইনটা কলের, এই 2টা লাইন থাকতে হবে। তো এটাই আমি এই বেসিনের সাথেই সেট করেছি যাতে আমার সুবিধার্থে। এখানে নিচে আমার হচ্ছে একটা রান্নাঘরের যে কিচেনের কল থাকে সেটার সাথে আমি কলের লাইন নিয়েছি এবং পানির লাইনটা আমি ওখান দিয়ে ড্রেন দিয়ে দিয়েছি। আর এই ট্রেটা কেনার কারণ হচ্ছে নিচের যে ড্রেনের লাইনটা ওইটা সমান সমান হতে হবে। সমান সমান যদি না হয় তাহলে কিন্তু ড্রেনে পানিগুলো সুন্দরভাবে বের হবে না। এটা যে কোনো মেশিনের জন্যই হোক, এই জন্য তারা কোম্পানি থেকেই সাজেস্ট করে এরকম কোনো একটা ট্রলি ইউজ করার জন্য, সো দ্যাট এখানে লাইনটা কিন্তু সমানভাবে আছে। পাইপটা যদি নিচু হতো তাহলে কিন্তু পানিগুলো ড্রেন হতে সমস্যা হতো। আই হোপ আমি বোঝাতে পেরেছি, এই জিনিসটা সমান থাকতে হবে, এইরকম না, বা এরকম হলে সমস্যা নাই, বাট এরকম হতে পারবে না, এটা সমান সমান থাকতে হবে। ঠিক আছে। তো এখন কারেন্টের লাইন যখন আমরা দিব তখন ওয়াশিং মেশিনটা চালু হয়ে যাবে। এখানে কিন্তু কারেন্টের লাইন দেওয়া আছে, এখানে যখনই আমি পাওয়ার বাটন প্রেস করব তখনই কিন্তু এখানে লাইন চলে এসছে। তারপর আমরা যখন প্রোগ্রাম সেট করব, প্রোগ্রাম সেট করে ওয়াটার লেভেল সেট করে স্টার্ট দিলেই ওয়াশিং মেশিনের কাজ শুরু হবে। এটা পজ করে রাখা যায় এবং সবচাইতে আমার যেটা ভালো লাগে, প্রোগ্রাম এবং ওয়াটার লেভেল চাপ দিয়ে ধরে রাখলে চাইল্ড লক হয়ে যায়। চাইল্ড লকের ক্ষেত্রে হয় কি, তখন যদি বাচ্চারা টিপাটিপি করে তাহলে কোনো কাজ হবে না, ওয়াশিং মেশিনের কাজ ওয়াশিং মেশিন করতে থাকবে। সো দ্যাট কোনো সমস্যা হবে না। চাইল্ড লক করে আমরা চাইলে এটাকে লক করে রাখতে পারি, মোবাইলের স্ক্রিন যেভাবে লক করে রাখি সেম সেই প্রসেসে। তো এবার আসি আমি এটাকে ওয়ার্কিং প্রসিডিউর কীভাবে কী করে। তো এখন আমাদের তো পাওয়ার বাটন আমরা প্রেস করলাম, এখানে চলে এসছে আলো, তার মানে এটাতে এখন পাওয়ার এসছে। এখন আমরা প্রোগ্রামে যাব। প্রোগ্রামে যাওয়ার পর আমরা এখান থেকে আমাদের টোটাল 10টা প্রোগ্রাম দেওয়া আছে। এখানে স্ট্যান্ডার্ড আছে, ডেডিকেট আছে, কুইক আছে, ইন্টেন্সিভ আছে, সোক ওয়াশ আছে, ওয়াশ অ্যান্ড রিং আছে, রিংস অ্যান্ড হচ্ছে স্পিন আর ড্রাম ডাইং। টোটাল 10টা অপশন। আমরা যেটা চাই এখান থেকে প্রোগ্রামে একটা এরকমভাবে আমরা যদি দেই তাহলে কিন্তু সেটা সেট হয়ে যাবে। ঠিক আছে। তো প্রোগ্রাম সেট করার পর আমাদের আসতে হবে হচ্ছে ওয়াটার লেভেলে আসতে হবে। তো এখানে আমরা পাওয়ার দিয়ে যখনই হচ্ছে প্রোগ্রাম দিয়ে আমরা এখানে ওয়াটার লেভেলে যাব। তো ওয়াটার লেভেলে প্রেস করার পরও কিন্তু ওয়াটার লেভেলে 1 2 3 4 এরকম 8 পর্যন্ত আছে। আমাদের কাপড়ের কোয়ান্টিটি বুঝে আমাদের ওয়াটার লেভেলটা সিলেক্ট করতে হবে। এরকম 6 কেজির ওয়াশিং মেশিনের জন্য কিন্তু 6 দিলেই একদম পুরোটা ট্যাঙ্কি ফিল আপ হয়ে যাবে। এর চাইতে বেশি ওয়াটার লেভেল আমাদের দরকার পড়ে না। আর ওয়াশিং মেশিনের ভিতরটা একদম এইরকম। আর এইখানে যে চেম্বারটা আছে এখানে হচ্ছে কাপড় ধোয়ার পর যেই ময়লাটা থাকে, জার্মটা থাকে, সেটা এখানে জমা হয়। এই ডাস্টগুলো 15 বার কাপড় ওয়াশের পর এটা ক্লিন করে ফেললেই হয়। আর এখানে ওরা যেটা বলে যে 10-15টা কাপড় দেওয়া যায়, বাট তা না। আপনার এই ড্রামটা অনুযায়ী আপনি আপনার পরিমাণ মতো কাপড় চোপড় এখানে দিয়ে ক্লিন করে নিতে পারবেন। তো এখন আমি ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধুবো, তো আমি এখন এখানে কিছু কাপড় চোপড় দিয়ে নিই, তারপর আমি দেখাচ্ছি এটার ওয়ার্কিং প্রসিডিউর কীভাবে কী দিয়ে সেট করতে হয় এবং কী পরিমাণে ডিটারজেন্ট দিতে হয়। তো এইখানে আমি আমার যতগুলো কাপড় চোপড় ধোয়া প্রয়োজন সবগুলো কাপড় চোপড় দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি ডিটারজেন্ট দিব। ডিটারজেন্টটা আলাদা কোনো চেম্বার না, জাস্ট এমনিতে দিয়ে দিলেই হয়।
এমনিতেই আমরা যত পরিমাণে কাপড় চোপড় ধোয়ার জন্য দেই না, বলে কাপড় চোপড় ধুলে বলে বা বালতিতে, ওই পরিমাণে ডিটারজেন্ট পাউডার দিলেই আনা, অতিরিক্ত দেওয়ার কিছুই নাই। তো আমি এখানে যতগুলো কাপড় দিয়ে নিয়েছি সেই পরিমাণ বুঝে আমি এখানে ডিটারজেন্ট দিয়ে দিলাম। এটা হচ্ছে পাউডার ডিটারজেন্ট দিলাম, আর এখন আমি হচ্ছে এখানে একটু লিকুইড ডিটারজেন্ট দিয়ে দিব। ঠিক আছে, তো আমি এখানে কিছুটা পরিমাণ লিকুইড ডিটারজেন্ট দিয়ে দিলাম, এতে স্মেলটা ভালো আসে। এখন আমি এখানে পাউডারটা দিব। এটা কিন্তু ডাইরেক্ট দিয়ে দিলাম আমি, হ্যাঁ, কোনো আলাদা চেম্বারে না, জাস্ট ডাইরেক্ট কাপড় চোপড়ের উপর দিয়ে দিলেই হয়। এখানে আমি প্রোগ্রাম সেট করব। এখানে আমি অলরেডি দেখিয়েছি অনেকগুলো চেম্বার আছে। আমাদের যদি কাপড় চোপড় হালকা ময়লা হয় তাহলে আমরা কুইকে দিতে পারি। আমাদের যদি কাঁথা বা কম্বল টাইপের কাপড় চোপড় হয় বা জায়নামাজ যেগুলো আমরা বা চাই যে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখে আস্তে আস্তে ধুবো, তাহলে সোক ওয়াশ দেওয়া যায়। ড্রাম ড্রাইংয়ের জন্য ড্রাম ড্রাইং, স্পিনের জন্য স্পিন চিপড়ানোর জন্য। এখানে শুধুমাত্র ভেজা জামা কাপড় যদি আমরা দেই তাহলে রিংস অ্যান্ড স্পিন হবে। ওয়াশ আর রিংস শুধুমাত্র যদি দেই তাহলে 7, আর শুধুমাত্র ধুয়ে যদি উঠিয়ে ফেলতে চাই তাহলে সেক্ষেত্রে 6। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় 1 and 2 এর মধ্যেই রাখতে হয়। তো আমি প্রোগ্রাম সেট করছি এখানে 1। ঠিক আছে, এখানে আমি 1 দিয়ে দিলাম। এখন আমি ওয়াটার লেভেল সিলেক্ট করব। ওয়াটার লেভেল এখানে আমি যেই পরিমাণ কাপড় চোপড় দিয়েছি, তো আমি এখানে 4 অথবা 5 দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তো আমি এখানে 5 দিয়ে দিলাম। 5 দিয়ে এবার আমি স্টার্ট দিয়ে দিব। স্টার্ট দেওয়ার সাথে সাথেই কিন্তু এখান থেকে পানি পড়া শুরু হয়েছে। তো এখন আস্তে আস্তে ওয়াশিং মেশিনটা কাপড় চোপড় ধোয়া শুরু করে দিবে। এখন আমাদের অবশ্যই ঢাকনাটা বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু সুন্দর মতো এটার প্রসিডিউর শুরু হবে না। আর এখানে যেটা দেখাচ্ছে 48, তার মানে হচ্ছে 48 মিনিট লাগবে, যেটা কিনা প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে। ওয়াশিং মেশিনের 48 মিনিট মানে হচ্ছে আমাদের 1 ঘন্টা। আর এখানে 20 শো করছে, মানে হচ্ছে এখন ওয়াশ হবে, রিংস হবে, অ্যান্ড দেন স্পিন হয়ে এটা একদম শুকিয়ে বের হয়ে যাবে 80% শুকিয়ে। এখানে আমরা যেহেতু সোক অপশন দেইনি, সো এখানে সোকটা হবে না। এখানে জাস্ট একদম ওয়াশ থেকে রিংস হয়ে স্পিন হয়ে শুকিয়ে 80% বের হয়ে যাবে। তারপরে এটা আমাদের অটো অফ হয়ে যাবে। অফ হয়ে যাওয়ার পর আমরা জাস্ট কাপড় চোপড়গুলো বের করে শুকাতে দিয়ে দিব। তো আমি মাঝখানে শেয়ার করব যে এটা প্রসিডিউরটা কীভাবে হচ্ছে। এখানে আসলে ভেতর থেকে ভালোভাবে দেখা যায় না, ওই যে পানি পড়ছে ভিতর থেকে। তারপরে প্রথমে এটা হচ্ছে 3বার 3 ধোয়া দেয় আর কি। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। 3বার করে পানি আসে কাচে, তারপরে ধোয়, এরকম করে ধুয়ে ফেলে ভালো মতো শুকিয়ে তারপর হচ্ছে কাপড়টা প্রসিডিওর হয়ে বের হয়। তো আমি দেখাচ্ছি কী পরিমাণে শুকিয়ে কাপড়টা বের হয়, ওইটাও আমি শেয়ার করব। তো আপাতত এই যেটা ধোয়া হচ্ছে আস্তে আস্তে মিনিট কমতে থাকবে, 0 হয়ে অফ হয়ে যাবে, তখন বুঝতে হবে এটার কাজ শেষ। এখন হচ্ছে স্পিনের কাজ হচ্ছে না, সরি, এখন হচ্ছে রিংস হচ্ছে এখন সি দেখাচ্ছে, তার মানে এখন রিংস হচ্ছে। আর এই টাইমটায় কিন্তু ওয়াশিং মেশিনটা একটু কাঁপাকাঁপি করে। জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা, এটা কিন্তু একটু শেক হচ্ছে। তো এখন আর একটা ধাপ বাকি, তারপর এটা ধোয়া হয়ে যাবে। এখনও 30 মিনিট বাকি দেখাচ্ছে। এটা কিন্তু আমি ক্যামেরা কাঁপাচ্ছি না, এটা একটু নাড়াচাড়া করতেছে আর কি। এটা হয় রিন্সের টাইমে, স্পিনের টাইমে এরকম একটু নড়াচড়া হয়। এই যে এখন বিপ বিপ হয়ে জাস্ট 3টা সিটি দেয়, বিপ বিপ বিপ, 3টা বিপ দেওয়ার পর হচ্ছে ওয়াশিং মেশিনটা অটোই বন্ধ হয়ে যাবে। এখানে আমার ধোয়াধুয়ি শেষ, এজন্যই মেশিনটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। তো এই তো এখানে দেখা যাচ্ছে জামা কাপড়গুলো 80% শুকানো। তো এখন এটাকে জাস্ট নেড়ে দিলে এটা শুকিয়ে যাবে, এরকমভাবে হচ্ছে কাপড় চোপড়গুলো করা। তো এখন এটা আমি শুকানোর জন্য নেড়ে দিব। তো এটাই ছিল ওয়াশিং মেশিনের প্রসিডিউর, সবার সাথে শেয়ার করলাম। আই হোপ সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল, এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ থাকলো। দ্যাট ইজ ইট ফর টুডে। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। প্লিজ স্টে টুইন উইথ মাই চ্যানেল। টাটা।